গুড মর্নিং ফ্রম লাচেন। এখানে প্রচণ্ড ঠান্ডা। এখন আমরা যাচ্ছি গুরুদাম্বার লেক আর গালাপাথর করতে, তারপরে এসে লাচুন যাবো। এদিকে ওয়েদারটা জাস্ট দেখো, খুব ঠান্ডার মুখ দিয়ে পুরো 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 হাওয়া বেরোচ্ছে। আমাদের হোটেলটা বেশ সুন্দর। চলো চলো যাওয়া যাক। আগের এপিসোডে বলেছিলাম যে প্রচুর বরফ ঘেঁটেছি, সেটা তো ইন্ট্রো দেখেই বুঝেছো। মানে জাস্ট বরফের লেভেলটা দেখো, এত কাছ থেকে বরফ, মানে যত কটা পাহাড় ঘুরছে মনে হচ্ছে এই তো সামনেই চলে এলো। আর সত্যি সামনে কিন্তু চলেও এসেছিল। কালাপাথর যেতে গেলে যে ইনফরমেশানগুলো তোমাদের জানা দরকার সেগুলো বলে দিই। কালাপাথরের প্রথমত কোনো ব্রিথিং প্রবলেম হয় না, এটা আমি বলে রাখি, বাট বেশিক্ষণ থেকে লাফালাফি করাটাও ঠিক না। সেকেন্ডলি, কালাপাথরে যেহেতু তোমাদের ড্রাইভারকে এক্সট্রা পে করতে হবে, আমাদের ড্রাইভারকে পে করতে হচ্ছিলো 4000 টাকা। পারমিট করাতে হবে, বাট পারমিটটা ফ্রি এখানে। কিন্তু 0 পয়েন্ট যখন আমরা গেছিলাম, পরের ব্লগে বলে দেবো, 0 পয়েন্টে এতে আমাদের 1000 টাকা করে পারমিট চার্জ লেগেছিলো। তখনও ড্রাইভারকে এক্সট্রা টাকা দিতে হয়েছিল, সেটা আমি 0 পয়েন্টের ব্লগে বলবো। সেখানেও বরফ পেয়েছিলাম। যথারীতি কালাপাথরে পৌঁছে গেছি, আর কালো পাথরের ওপর একদম ধবধবে সাদা বরফ। চারিদিকটা পুরো লাদাখের মতো মনে হবে, কারণ এখানে কোনো গাছপালা নেই, কিন্তু ভীষণই সুন্দর। গাড়ি যখন মধ্যখান দিয়ে যাবে, রাস্তার দুধারে অল্প অল্প করে বরফ থাকবে, ছোট ছোট দোকানও চোখে পড়বে। আর এই কিন্তু পাহাড়ে এসে এরকম বরফের মধ্যে চা, কফি, ম্যাগি কিংবা ডিম সেদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আমি খাইনি, বাট পাপা খেয়েছে এরকম বরফের মধ্যে কফি। বাট আমরা 0 পয়েন্টে গিয়ে খেয়েছিলাম কফি, বেশ ভালো লাগে। কারণ এরকম এত সাদা বরফের মধ্যে বসে বা দাঁড়িয়ে, যাই হোক, এত সুন্দর ভিউ দেখতে দেখতে একটা সুন্দর অনুভূতি আসে, যেটা অনেক সময় ফিল করতেও কিন্তু ভালো লাগে। অনেকটা পথ অতিক্রম করে প্রায় চলেই এসেছি, তো চলো এবার ঘুরে দেখা যাক। বরফটা জাস্ট দেখো, আমরা নেমেছি এখানে এনজয় করতে। কি দারুণ সিন এখানে অবশ্যই তোমরা সোয়েটার ফোয়েটার নিয়ে আসবে। অবশ্যই ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডার খুব একটা প্রয়োজনও নেই। আসার সময় বড় ঠান্ডা লাগছিল, কিন্তু এখানে আসার পর কিছুই মনে হবে না। অলরেডি আমি তো খালি গায়ে কিছু কিছু পোস্ট করেছি, আপনাদের ওখানে স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। খালি গায়ে ফটো দেখার মতন, অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। দারুণ জায়গা, মোটামুটি সুইজারল্যান্ড যেতে হবে না আপনাদের। হ্যাঁ, এটা ঠিক কথা। পুরোটা কালাপাথরটা ভীষণই সুন্দর, আর কালো পাথর। এবার যাবো গুরুদাম্বার, তো চলো গিয়ে দেখা যাক গুরুদাম্বারটা কেমন লাগে। এটা তো আমরা এক্সপিরিয়েন্স জানতাম, এছাড়াও আমরা যখন আগে লাদাখ গেছিলাম তখন এর থেকেও খতরনাক এক্সপিরিয়েন্স হয়েছিল। তো এটা ভীষণই সুন্দর, কোনো বুট ভাড়া করতে হবে না, এমনি জাস্ট বরফে দাঁড়িয়ে এই সিন ফিল করতে করতে তোমরা ব্লগিংও করতে পারো, ফটোও ক্লিক করতে পারো, সুন্দর মুমেন্টসও ক্যাপচার করতে পারো। ওকে, তো চলো গুরুদাম্বারে যাওয়া যাক। তিনটে জাস্ট দেখো, আমরা টুপি ছাড়া এখানে আছি, বরং টুপি ছাড়া আমরা পাপা তো পুরো খালি গাতেই ছিল। কি সুন্দর সিন না, ইটস ওয়ান্ডারফুল। এখানে আসলে আপনারা অবশ্যই চা খাবেন, নর্মাল দাম 20 টাকা করে দাম, দারুণ টেস্ট। চা অবশ্যই খাবেন, মিস করবেন না কিন্তু। হ্যাঁ, ওকে। আর বুট জুতো না ভাড়া করলেও চলবে। এছাড়াও এখানে ম্যাগি ট্যাগি রয়েছে, ওসব তোমরা খেয়ে নিতে পারো। আরেকটি ইনফরমেশন দিই যে এখানে কোনো ব্রিথিং প্রবলেম হয় না, রাইট? হ্যাঁ, তোমরা একদমই প্রবলেম হয় না। আপনারা নিশ্চিন্তে চলে আসুন। আমাদের ড্রাইভার দাদার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। ड्राइवर अंकल एक बार हाई कर दीजिए। हाँ, उसका नंबर मैं डिस्क्रिप्शन में दे दिया हूँ। सब जरूर आइएगा, इस अंकल के साथ कोई प्रॉब्लम नहीं होगा, बहुत मजा आएगा, आराम से आएगा, लेके आएगा, बहुत मजा आएगा। हाँ, গুরুদাম্বার লেক যাওয়ার পথে দৃশ্যটা কিন্তু দারুণ। চারিদিক সেই বরফে ঘেরা, রাস্তার ধারে কিন্তু অল্প স্বল্প বরফ দেখা যেতেই পারে। 2018-তে যখন লাদাখ গেছিলাম, লাদাখের কথা বড্ড মনে পড়ে, তাই বারবার বলি, বারবার মনে হয় আবার যাব লাদাখ। কিন্তু লাদাখ যাওয়ার স্বপ্ন তো এখানেই পূরণ হয়ে গেল দেখছি। আর লাদাখ যাওয়ার ইচ্ছা নেই। যদি বা বাইকে বা লাদাখ করার আমার খুব ইচ্ছা, কবে বাইক চালানো শিখবো, তারপর লাদাখ যাব। যাই হোক, স্বপ্ন জানতাম। পুরো লাদাখের মতো সিন, কোনো গাছপালা নেই, প্যানিক হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, অসুস্থ হতেই পারো, এর জন্য চাইলে তোমরা অক্সিজেন রাখতে পারো, কিংবা যদি ইনহেলার থাকে ইনহেলার রাখতে পারো। গুরুদাম্বার লেক যাওয়ার জন্য ভালো রাস্তা কাটিয়ে এসে এই রাস্তাটা ভীষণই বাজে। এতটা পুরো খোয়ার মধ্যে কোনো রাস্তা নেই যে যেখান দিয়ে পারে গাড়ি চলতে হয়, কারণ পুরো খোয়া বড় বড় পাথর ভর্তি। আর এই পাথরটা পেরোলেই লেকটা,
মানে এতটাই দেখো বড় বড় গাড়ি বাড়ি, মানে পুরো গাড়িগুলো মানে পুরো হিলছে। ওখানেই লেকের সামনে গাড়ি রাখার জায়গা রয়েছে, গাড়ি রাখতে পারো এখানে, কিন্তু কোনো পার্কিং চার্জ লাগেনি। আবারও বলে দিই, নিজের সেফটির জন্য কিন্তু অবশ্যই কর্পূর, ইনহেলার বা অক্সিজেন রাখবে, নাহলে কিন্তু প্রবলেমে হয়তো পড়তে পারো। লেকটা কিন্তু ভীষণই সুন্দর, গাড়ি থেকে বসেই বলছি। আর লেকের জলটা কিন্তু নীল, অসাধারণ সুন্দর। এই লেক কিন্তু ভীষণই বিখ্যাত। গুরুদাম্বার লেক চলে এসেছি, এখানে বেশি কথা বলতে পারবো না, আমি পরে ভয়েস বলবো। এখানে যেন আমাদের কর্পূর আর ইনহেলার কাছে রাখতে হবে, আমাদের যদি কারোর লাগেনি, আশা করছি হোপফুল যেন না লাগে। বেশি কথা বলবেন এখানে, পারলে এখানে একটা চুইংগাম লাগবে গালে পুরো এটা। আর তোমাদের একটা সিনেমাটিক শট দেখাই, দেখো সিনেমাটিক শটের সাথে ভিডিওটা হবে। দুদিকে বরফের চূড়া, কোনো গাছপালা নেই, এক মধ্যিখানে লেক যার নাম गुरुदम्बर लेक। ये आंटीটার साथे मीट হয়েছে। आपका नाम बता दीजिए। अंकित। हाँ, ये मेरा यूट्यूब ब्लॉग है। हाँ, आपको यूट्यूब पे दिखाएंगे। और आंटी अरुणाचल प्रदेश থেকে আছে। गुरुदम्बर लेकকে বিদায় জানিয়ে তাড়াতাড়ি করে আমরা আবার চলে এসেছিলাম হোটেলে। আমি হোটেলের রুম ট্যুর দেবো না তা কখনো হয়? আমি তোমার সাথে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার হোটেলের রুম ট্যুর দেওয়া হয়নি, বাট আমি দেখিয়ে দিয়েছি। সুন্দর বাথরুম আর রুমটাও ভালো। আমরা দুটো রুম নিয়েছিলাম। দুপুর 12টার পর পর্যন্ত যদি হোটেলে থাকা হয় তাহলে কিন্তু হোটেল থেকে এক্সট্রা টাকা নেবে। লাচুংয়ের হোটেলে চেক আউট করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি লাচুংয়ের উদ্দেশ্যে। চলো ওখানে গিয়ে যাওয়ার কথা হোক, তারপর রাস্তায় বাচ্চান ফলস আছে, ওটাতে যাওয়ার চেষ্টা করবো। রোডেই যাওয়ার পথে পড়বে বাচ্চান ফলস। বাচ্চান ফলসের সামনে দাঁড়িয়ে তোমরা ডান্স করতে পারো। এখানে কিন্তু একটা মিউজিক্যাল পার্টি টাইপসের চলে, যেখানে তোমরা গান করতে পারো, নাচ করতে পারো। আমিও দেখিয়েছি ভিডিওতে যে নাচ গান করতে বেশ ভালো লাগে এখানে, বাট আমরা সেটা করিনি, এমনি জাস্ট গেছিলাম। বাট আমরা ওখানে উঠিও নি। সামনে একটা দোকান আছে বাচ্চান ফলসে, ওখানে দাঁড়িয়ে একটা যে দোকানের মালিক তিনি শোনাবেন গান। আর ওখানে ওপরে উঠে ফটো তোলার জন্য এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। এটা আমরা পেমেন্ট করিনি, কারণ বাইরে থেকে কিন্তু ভিউটা ভালো লাগছিলো। ওখানে ওঠার জন্য কি টাকাটা পেমেন্ট করা সত্যিই জরুরি, তাই পেমেন্ট না করে বাইরে থেকে সুন্দর ভিউ নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে কিন্তু বাইরে থেকে, তাই যাওয়ার কি কোনো দরকার আছে? আমাদের মনে হয়নি, তাই যাইনি আমরা। লাচুংয়ে চলে এসছি আর দা ডালাস ইন এই হোটেলটাতে আছে। এটা হচ্ছে এই হোটেলটার ভিউ, আর এটা হচ্ছে এই দিকটা, মানে রাস্তার দিকটা। চলো হোটেলে গিয়ে রুম টুকরো করবো, কেমন লাগছে হোটেল। বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর লাচুংয়েও। এটা হচ্ছে আমাদের লাচুংয়ের হোটেলের বাইরের ভিউটা, মানে এই জাস্ট বারান্দা, মানে এখানে জাস্ট এরকম রুম। চলো রুম টুরটা করা যাক। আচ্ছা, এখানে ডাবল বেড 1 and 2। কারণ কারেন্ট নেই, আমি দেখাতে পারবো না। এখানে গ্লাস দিয়েছে, এছাড়াও মিরার তো থাকেই। এতটাও ঠান্ডা নেই, বাট স্টিল টুপি পরে থাকাটা ম্যান্ডেটারি। এত মাথা যন্ত্রণা করছে। তোমাদের একটা কথা বলে দিই, যেটা বলতে ভুলে গেছি। গুরুদম্বারে গিয়ে আমাদের শরীর একটু অসুস্থ হয়ে পড়েছিল। একটু নিজেদের সেফটি নিজেদের কাছে রাখবে, কারণ আমার মায়ের প্রচণ্ড মানে একটু, যেহেতু আগে থেকেই সর্দি জমেছিল বুকে, তো প্রবলেম হয়েছিল। আর আমিও ব্রিথ নিতে পারছি না, প্রচণ্ড গা গলিয়ে উঠছিল। তো একটা এখানকার মেন একটা গোল মতো একটা ছিল, মানে দোকানে পাওয়া যাচ্ছিলো, ওরকম ধরনের একটা জিনিস কিনে আমরা খেয়েছি। ওরা বলবে যে ভমিটিং না আসার জন্য যে জিনিসটা ওরা দেবে, তোমরা আমাদের খেতে পারো। আর বোন তো বমিই করে ফেলেছে, আর ওরও একটু কষ্ট পেয়েছে, যত মায়ের বেশি কষ্ট হয়েছে। এটাই। আমার আউটফিটটা কেমন লাগছে জানো? ওয়াশরুম তো লাইট এখন নেই, আমি লাইট আসলে দেখাবো। এটা রুমটা। আর চলো সেকেন্ড রুমটা দেখা যাক। এটাই আমাদের সেকেন্ড রুম। এখানে একটা বেড আছে, এখানেও সেম একটা মিরর আছে, আর বেশ ভালো। এমনি রুম ভিউ রয়েছে, দেখি ওখানে কিছু রুম ভিউ রয়েছে। ব্যালকনি থেকে অলরেডি দেখা যাচ্ছে, এখানে কিছু রুম ভিউ নেই। আচ্ছা ঠিক আছে, এই রুমগুলো নতুন হয়েছে দ্য ডালাস ইনে। স্ক্রিনশট তারা, মানে রুম টুটা হলো। বাট দেখি রাতে কি খাওয়া যায়, কি টিফিনে নেওয়া যায় দেখি। হ্যালো, আমরা এখন পৌঁছে গেছি লাচুংয়ে। হ্যাঁ, কলকাতা তো শুনলাম এই মাত্র খুব বৃষ্টি হচ্ছে, লাচুংও খুব বৃষ্টি হচ্ছে। দারুণ এনজয় করছি, কলকাতার মানুষ এনজয় করছে, আর লাচুংয়ে আমরা এনজয় করছি। তোমরা ভিউটা দেখো, ওইটা ওটা আমাদের হোটেল, ওই যে ওটা। হ্যাঁ, ভিউটা দেখো কত সুন্দর, খুব সুন্দর ভিউয়ের সাথে খুব ভালো একটা হোটেল নিয়েছি। তো এখন বাবা আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও। লাচুংয়ে
লাচুনের ওয়াক করতে করতে একটু ঘুরতে বেরিয়েছি আমরা আমার মেয়ের সাথে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। হ্যাঁ, খুব ছোট্ট মেয়ে। হ্যাঁ, আজকে 11-এ পাস করেছে, ফার্স্ট ডিভিশনে। হ্যাঁ, 12-এ উঠে গেছি। ওকে, তো দেখতে থাকো। লোকাল মার্কেট বলতে এই একটা মার্কেট আমি দেখতে পাচ্ছি রোডে আসতে আসতে, আর আমাদের হোটেলেও সেম রয়েছে। ঢুকে বেকার টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আমাদের হোটেলেও রয়েছে, দেখি হোটেলে কী কী রয়েছে। কিছু কিনবো না এমনিতেও আমরা। হ্যাঁ, বলে দিয়েছি। এমনিতে সব কিছু দাম বেশি, বলে এখানে কিছু কিনে লাভ নেই। আর তোমরাই চাও, তোমাদের প্রয়োজনীয় জিনিস অবশ্যই কিনতে পারো। দেখো, উপরে উঠেছিলাম, রাস্তাতে নামছি। কিন্তু একটা কথা আমি আপনাদের বলতে পারি, কালাপাত্রে গিয়ে চা বা কফি অবশ্যই খাবেন, নরমাল এনজয় অবশ্যই করবেন। ঘরে বসে থেকে বা গাড়িতে একদমই বসে থাকবেন না, যা এনজয় হবে, কোনো কষ্ট নেই। কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, আমি আগেও বলেছি, গুরুদম্বরে আমাদের একটু কষ্ট হয়েছে, কিন্তু পাপার কিচ্ছু হয়নি। ওরা বাথরুমে নেমেছিল না, অনেকটা নামতে হয়তো এখানকার বাথরুমে, আর একটু অসুস্থ হয়ে পড়েছিল। আমি একটু ফটোগ্রাফি করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, ব্যাস এটাই। আমরা যে হোটেলটাতে আছি, এই হোটেলটার ভিউটা দেখুন, ব্যালকনি থেকে এত সুন্দর লাগছে। একটু আগে আমরা এখানে বসে চা কফি পকোড়া খেয়েছি, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, একদম মিস করবেন না। এদিকে আসলে এই হোটেলটাতেই থাকবেন, দা ডালাসিনে থাকবেন, আপনারা। খুব ভালো ব্যাপার, খুব ভালো ব্যবস্থা, খুব ভালো ব্যবহার আচার। অবশ্যই আসবেন, আর এখানে বসে অবশ্যই চা কফি খাবেন। হ্যাঁ, এখানে বসার জায়গা রয়েছে, এই যে চারটা সিট দেওয়া রয়েছে, আর দূর থেকে কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, তাই তো বাবা? দারুণ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। দেখুন বরফ, দেখুন সবদিকে বরফ, দেখুন। হ্যাঁ, এদিকে বরফও রয়েছে, একদম কাশ্মীরের পেহেলগাঁও ডিটো, যেরকম গুলমার্গ যেরকম বা পেহেলগাঁও সেরকম বা সেম এটা। আমি কাশ্মীরও করেছি তো। আর একটা ব্যাপার আমি আপনার সঙ্গে শেয়ার করছি, যদি গুরুদম্বা আপনারা তো অবশ্যই আসবেন, আমি চাইবো আপনারা অবশ্যই আসুন, কোনো কষ্ট নেই, আসবেন, পুরো মোটামুটি লাদাখের মতন উপভোগ করবেন, এটা গ্যারেন্টি। অবশ্যই। বিকালবেলা আমরা নিয়ে নিয়েছি এখানে ভেজ পকোড়া। এই ভিউ দেখতে দেখতে আমরা সবাই এখন খাবো। তারপরেই খেয়ে নিলাম ম্যাগি। এভাবেই শেষ হলো দিনটা। তো টাটা।